আসসালামু আলাইকুম। আমি রেজিস্টার্ড নার্স মোহাম্মদ জুনাদ হোসেন জীবন। স্বাগতম আপনাদেরকে আজকে আমার একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটির টপিক হলো গিয়ে কিভাবে ভেন্টিলেটর মেশিন সেট আপ করতে হয় বা কিভাবে ভেন্টিলেটর মেশিনটি ক্যালিব্রেট করতে হয় এই বিষয়টির উপর। তো প্রথমত আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো গিয়ে ভেন্টিলেটর মেশিনটি হলো গিয়ে আমরা যেটা জেনে থাকি লাইফ সাপোর্ট মেশিন। এই মেশিনটি সেট আপ করার আগে এই মেশিনে কিছু যন্ত্রপাতি বা কিছু ইনস্ট্রুমেন্ট ইনস্টল করতে হয়। তো সেগুলোর সাথে আমি প্রথমে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমত এখানে আছে একটি ব্রেথিং সার্কিট, এটি একটি ব্রেথিং সার্কিট। তারপর যেটা আছে এটা হলো গিয়ে একটি ব্রেথিং সেন্সর বা এটাকে আমরা শুধু সেন্সর বলেই জেনে থাকি। এবং এখানে এটা একটা এইচএমআই ফিল্টার এবং এখানে আছে একটি ক্যাথেটার মাউন্ট। তো ভিডিও শুরুতে আপনাদেরকে আমি কিছু ইকুইপমেন্টসের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম যেটি কিনা ভেন্টিলেটর মেশিনে সেট আপ করে তারপরে মেশিনটি ক্যালিব্রেট করতে হয়। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে সেই ইকুইপমেন্টসগুলো কীভাবে আমি মেশিনে সেট আপ করবো। প্রথমে আপনাদের সাথে যেটা পরিচয় করে দিয়েছিলাম সেটি হলো গিয়ে এই ব্রেথিং সার্কিট। এই ব্রেথিং সার্কিটটি আমি যেটা করব, প্রথমে এই স্ট্যান্ডের মধ্যে ব্রেথিং সার্কিটটা লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে মেশিনের মধ্যে এই ভেন্টিলেটর মেশিনের দুইটা পট আছে, একটা হলো গিয়ে এক্সিলেশন, একটা ইনহেলেশন। তো একটা পটের মধ্যে আমি এটা লাগাবো, ইনহেলার পটের মধ্যে এটা লাগাবো, অ্যান্ড আরেকটা যে পট আছে এক্সপিরেশন বা এক্সপাইরেশন, এটার মধ্যে এই পটটা লাগাবো। আমার দুটো পটে লাগানো শেষ। তারপর যেটার সাথে পরিচয় করে দিয়েছিলাম সেটা হলো গিয়ে এই ব্রেথিং সেন্সর বা যেটাকে আমরা সেন্সর বলে জেনে থাকি। এই সেন্সরটি আমি লাগাবো এই পটের সাথে, ব্রেথিং সার্কিটের এই পটের সেন্সরটি লাগাবো। আর এই যে পট, এই পটটি আমি লাগাবো এক্স্যাক্টলি এখানে একটা পট আছে, এই পটের মধ্যে এখানে লাগানো শেষ। তারপর আমি আমাদের কাজের সুবিধার্থে সবসময় এগুলোকে একটা অ্যাডজাস্টেবল পোর্টের মধ্যে লাগিয়ে রাখবো। তারপর যেটা করতে হবে, এখানে আমি একটা ইকুইপমেন্টসের সাথে পরিচয় করে দিয়েছিলাম সেটা হলো গিয়ে এইচএমই ফিল্টার। এই এইচএমই ফিল্টারটা আমি এখানে লাগিয়ে দিব। এইচএমই ফিল্টারটা লাগিয়ে দিলাম। তারপর এইচএমই ফিল্টারের সাথে যেটা লাগাতে হবে সেটা হলো গিয়ে এই যে ক্যাথেটার মাউন্ট। এই ক্যাথেটার মাউন্টটা আমি এখানে লাগিয়ে দিলাম। আর ক্যাথেটার মাউন্টের এই যে পট, ক্যাথেটার মাউন্টের এই যে পট, এই পটটা লাগাবো আমরা এন্ডোট্রাকিয়াল টিউবের মাথায়। এটা হলো গিয়ে আমাদের ইকুইপমেন্ট সেট আপ টু দ্য ভেন্টিলেটর মেশিন। ভেন্টিলেটর মেশিনের মধ্যে আমরা এই ইকুইপমেন্টসগুলো এভাবে সেট আপ করি। তারপরে যেটা আসতেছি যে কিভাবে মেশিনটা আমরা ক্যালিব্রেট করব। মেশিনটি সেট আপ করার আগে বা ক্যালিব্রেট করার আগে আমাকে অবশ্যই কনফার্ম হয়ে নিতে হবে যে মেশিনের সাথে সেন্ট্রাল অক্সিজেন লাইনটা কানেক্ট করা আছে কিনা। এখানে দুটি পোর্ট আছে, এই পোর্টের মধ্যে একটা হলো এয়ারের পোর্ট আর একটা হলো অক্সিজেনের পোর্ট। এই পোর্টগুলো মেশিনের সাথে কানেক্ট করা আছে কিনা ঠিকভাবে সেটা আমাকে চেক করে নিতে হবে অবশ্যই। তারপর আমাদের যে মূল কাজ সেটি হলো গিয়ে যে কীভাবে মেশিনটা আমরা ক্যালিব্রেট করব সেটি দেখানো। তো এখানে একটি অপশন আছে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন আমরা চাপ দিব। চাপ দিলে দেখা যাচ্ছে যে মেশিনটি অন হচ্ছে। এটি হলো গিয়ে ইভেন্ট মেডিকেলের একটি ভেন্টিলেটর মেশিন। বিভিন্ন মেশিনে বিভিন্ন ধরনের সেট আপ থাকে। তো আজকে আমরা এই মেশিনের একটি সেট আপ আপনাদেরকে দেখাচ্ছি। তো মেশিনটি অন হয়ে যাওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে একটা ডিসপ্লেতে একটা ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসের মধ্যে বিভিন্ন অপশন আছে। তো এখানে যেটা দেখছি, প্রথমে পেশেন্ট অপশন, নিউ পেশেন্ট, প্রিভিয়াস পেশেন্ট, আইডিয়াল বডি ওয়েট, পেশেন্টের জেন্ডার, ক্যালিব্রেশন, হিউমিডিফায়ার, এয়ার এবং অ্যাকসেপ্ট। তো প্রথমত যেটা সেটা হলো পেশেন্ট যদি পুরনো হয় আর আগে থেকে সেট আপ করা থাকে তাহলে প্রিভিয়াস অপশনে চাপ দিলে, অ্যাকসেপ্ট করলে সেটা আগে থেকে যে সেট আপ আছে সেই সেট আপ অনুযায়ী চলতে থাকবে। আর যেহেতু আমরা নতুন করে ক্যালিব্রেশন শিখবো সেক্ষেত্রে আমাদেরকে নতুন পেশেন্টের চাপ দিতে হবে। অ্যান্ড তারপরে আমাদেরকে আইডিয়াল বডি ওয়েট, যেটা বডি ওয়েট, এটা ইমাজিন করে একটা ধরলাম একটা পেশেন্টের বডি ওয়েট 60 কেজি। আমি এখানে 60 কেজি সিলেক্ট করলাম। 60 কেজি দিলে পেশেন্টের হাইট অটোমেটিক চলে আসবে। জেন্ডার এটা মেল দেওয়া আছে দিলাম, তারপর এটা ওকে করে দিলাম। তারপর যেটা হলো আমাদের এখানে ক্যালিব্রেশন এখানে আমাদের চাপ দিতে হবে। তো এখানে একটা ইন্টারফেস আসছে যেটাতে লেখা ব্লক WYE অ্যান্ড পুশ ওকে টু স্টার্ট। তো এই জিনিসটা ওকে করার আগে আমাদেরকে যেটা করতে হবে, এই যে ব্রেথিংয়ের সেন্সরে এখানে, এই সেন্সরে এখানে যে এইচএমই ফিল্টারটা আছে, ফিল্টারটা খুলে নিতে হবে। খুলে নিয়ে এই যে চ্যানেলটা, এই যে এটা আমাকে ব্লক করতে হবে। এটা আমি ভালোভাবে ব্লক করতে হবে যাতে করে এখান থেকে কোনো এয়ার পাস বা এয়ার লিক না হয়। তারপর যেটা করব, ওকে চাপ দিব। তারপর যেটা দেখতে পাচ্ছি যে এখানে লিক টেস্ট ওকে হয়ে গেছে, কমপ্লিয়েন্স যেটা এটা ওকে হয়ে গেছে। এখন ফ্লো সেন্সরের যে অপশনটা সেটা যদি ওকে হয়ে যায় তারপর আমাদের সেন্সর টেস্টটা ওকে হয়ে যাবে।
এখানে লেখা আছে চেকিং ফ্লো সেন্সর ক্যালিব্রেশন। তো এখন এখানে একটা ইন্টারফেসে লেখা আসছে যে আনলক WYE, মানে আনলক ওয়ে। এটা আনলক করে দিব, করার পরে ওকে করব। এই যে এখানে যেটা দেখা যাচ্ছে যে পাস্ট, তারপর আর আবার যদি আপনার কোনো কনফিউশন থাকে আপনি চাইলে আবার একটা টেস্ট করতে পারেন। যেহেতু এখানে পাস্ট দেখা আসছে, সুতরাং আমার এটা ক্যালিব্রেশন হয়ে গেছে, এটা ক্লোজ করে দেবো। ক্লোজ হয়ে গেছে। তারপর যেটা হলো গিয়ে আমি আমার আগের মতো এখানে HMI ফিল্টারটা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে এখানে আমি অ্যাকসেপ্ট করব। এই যে অ্যাকসেপ্ট করলে দেখা যাবে যে এখানে মেশিনটা স্ট্যান্ড বাই মোডে আছে, আর মেশিনটা আমার স্টার্ট হয়ে গেছে বা মেশিনটা ক্যালিব্রেশন হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনটি অলরেডি ক্যালিব্রেশন হয়ে গিয়েছে এবং আমাদের মেশিনটি এখন স্ট্যান্ড বাই মোডে আছে। আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।